চ্যালেঞ্জ, যেখানে অবশ্যই আমাদের বেশিরভাগ টাইমে ওয়ান ট্যাপটা মিস হয়ে যাইতেছিল, এর জন্য আমাদের ঘুষি দিয়ে মারা লাগতেছিল। আর এর জন্য তোমরা আমাকে বলছিলে লোন উল মোড়ে শুধুমাত্র ওয়ান ট্যাপের একটা চ্যালেঞ্জ দিয়ে আসার জন্য। আর আজকে আমরা সেটা নিয়ে এসে পড়েছি, লোন উলভে শুধুমাত্র ওয়ান ট্যাপ দিয়ে এনিমি মারতে হবে, এইরকম একটা চ্যালেঞ্জ নিয়ে এসে পড়েছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস স্টার্ট আওয়ার টুডেজ ভিডিও। ওকে ওকে, সমস্যা নাই, এভাবে করে একটা ওয়ান টাইম, লেটস গো। টুকি মেরে দিয়েছি রে বাবা। তারপর দেবো একটা টুকি। একেবারে পারফেক্ট টাইমে যখন দেখছি যে এই চান্দু সোজা বারবার আমাকে মারতেছে, এই টাইমে মাইকটা দিছি। তো ডেজার্টে গুলো তো এত টাইম লাগার কথা না ভাই, ডেজার্টে গুলো তো তাও একটু একটু ওয়ানটা ভালো লাগে। লাস্ট রাউন্ড ভাই, প্লিজ यार কাহিনী করো না, দেখো না এটা গানটা। ওরে চিটার, ওরে কানা। ওকে, সেই ছিল লোন উল মোড়ে ওয়ান টাইম চ্যালেঞ্জ করতেছে শ্রেষ্ঠ মির্জাফর আর মির্জাফরি দেখার ভিডিওটা। খারাপ কি কাহিনীটা করলো দেখ। যখন বেশি বেশি করে কমেন্ট করো তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। আমি এখনো বুঝতেছি না চান্দু কোনটা কি দেখছো নি। তো ইয়াও গাইস, আজ পর্যন্ত টিল নেক্সট ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফেজ গাইস, পিস। ना रुकते जा मेरी गल तो सुन ले, मैनू कहंदी ना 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 ना।